নিরুত্তাপ প্রাপ্তির ঝামেলা। আবির মাহমুদ। ইস, তোমাকে সত্যিই যদি পেতাম, তাহলে এই বুকের দহনটাই হারিয়ে যেত। লেখার টেবিলে বসে যে হাহাকার জাগে, তা অম্লান হয়ে পড়ত তোমার মুখের আলোয়। দুপুরগুলো আর ছারখার হতো না, ঝিম ধরা রোদ হতো শান্ত, অতিরিক্ত নিশ্চুপ। সেই বেদনামাখা নির্জন দুপুর হতো শুধু তোমার আঙুলের ছায়া। বিকালগুলো বিষাদের বুকে শুয়ে থাকত না, তোমার হাত ধরে হাঁটতে হাঁটতে হারিয়ে যেত সেই নরম ভাঙাচোরা মন, যা আমাকে কবিতা লিখতে শেখায়। রাতগুলো আর অন্ধকারে ডুবে থাকত না, ফুসফুস ভরা কথায় তুমি ভরে দিতে সব। তখন আকাশ, চাঁদ, গান সবই হয়ে যেত তোমার অনুচর। আক্ষেপহীন নরম পৃথিবী আমাকে ফাঁকা করে দিত নিঃশব্দে, কারণ আক্ষেপই তো আমার ভিতরের সবচেয়ে জলজলে রং। তোমার চোখে ডুবে গেলে পৃথিবীর সুরগুলো নিষ্প্রভ হতো, পিঙ্ক ফ্লয়েড গলে যেত তোমার নীরব নিঃশ্বাসে। চায়ের কাপের সঙ্গে আমার দীর্ঘ সম্পর্ক ক্ষীণ হয়ে পড়ত, তোমার ভালোবাসার চেয়ে কোনো মাধুর্য তখন টিকত না। না পাওয়ার তীব্র ব্যথাটা না থাকলে ছোট কষ্টগুলোই আমাকে ছিঁড়ে ফেলত, কারণ তোমাকে নিয়ে যে ব্যথা আমাকে আশ্চর্য রঙে বাঁচিয়ে রাখে। তোমার সৌন্দর্যের আলোয় দূরের নর্দার্ন লাইটও শিশুর টর্চ লাইট মনে হতো, সব বিস্ময় তোমার মুখেই জমা পড়ে। তোমার একটুখানি চুমুতেই জীবনের স্বাদ বদলে যেত। ভাত হতো তিতা, জল হতো ম্লান, আর আমি ডুবে যেতাম অপুষ্টির প্রেমে। যদি সত্যিই তোমাকে পেতাম, তাহলে জগৎ সংসার ছারখার হয়ে যেত। আমি ভুলে যেতাম সব দায়িত্ব, সব দিন রাত্রি, কারণ তুমি থাকলে আর কিছুই চাইতাম না। এই জন্যই ভাবি, না পাওয়াই বাঁচিয়ে রাখে। তোমাকে না পাওয়ার মধ্যেই সবচেয়ে মধুর প্রেম থাকে। তুমি সত্যি এলে জীবনই হয়তো বিপদে পড়ে যেত।